আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমার জন্মদিন, সবাই দোয়া করবেন। তো জন্মদিন উপলক্ষে এখন পরিবার নিয়ে যাচ্ছি একটু বাইরে খেতে। তো কোথায় খেতে যাচ্ছি সেটা আপনাকে দেখাবো এবং ফুড রিভিউটাও দিব, সাথেই থাকবেন। বার্থডে ডিনার করার জন্য চলে আসছি গাউসিয়া বিল্ডিংয়ে। তো সম্ভবত যাব ইয়ামচাতে খাওয়ার জন্য। আসছি ইয়ামচাতে, এখানেই খাবো। গিয়েছিলাম ইয়ামচাতে, সময় স্বল্পতার কারণে ঢুকতে পারি না, ডেট করে চলে গিয়েছিলাম, এর জন্য এখানে আসলাম। এখানে আপনি একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে অ্যারাবিয়ান গাওয়া। আমরা অর্ডার করেছি হচ্ছে স্টিম রাইস, চিকেন ফ্রাই, সাথে চিকেন উইংস, কোলস্লো এবং ড্রিঙ্কস।